চোর মানে গ্যারেজে চোর আসছে তালা কাটতেছে, এই ডিভাইসটা যদি দেওয়া থাকে তালা কাটার সময় কিন্তু এটা বিকট আওয়াজ করবে আর আশেপাশে সবাই এটা জানিয়ে দিবে। কেউ আসলো সাইকেলটা ধরলো, ধরেন আমি উঠবো, সাইকেল ওয়ার্নিং দিবে, মালিক আছে কিন্তু আশেপাশে। দুইটার ক্ষেত্রেই লক করা অবস্থায় রিমোট হারিয়ে গেছে, এটা থামানোর কোনো অপশন নাই। এই যে বাটনগুলো আছে, বাটনগুলো দিয়ে কিন্তু এটা থামানো যায় না। এই ধরেন যাইতেছি ব্রেক ধরলাম, যাইতেছি ব্রেক ধরলাম, যে মানে সাইকেল ব্রেক ধরলেই বাতি জ্বলবে বা সাইকেল স্লো করলেই বাতি জ্বলবে। যে ডিভাইস লাগেন, স্ক্রুটা অবশ্যই লাগবেন, নয়তো যারা জিনিসটা পছন্দ করবে তারা কিন্তু নিয়ে চলে যাবে। জিনিসটা লেগে গেছে আর জিনিসটা দেখতেও মোটামুটি অনেকটা সুন্দর লাগতেছে। তবে আমার কাছে যেটা সমস্যা মনে হইতেছে, আমি মনে হয় ডিভাইসটা উল্টা লাগাইছি। এবার জিনিসটা একটু ঘুরে লাগাই দেখি কেমন লাগে বিষয়টা দেখতে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকে ভিডিওটা হচ্ছে অ্যালার্ম লাইট নিয়ে। অনেকে কোয়েশ্চেন করছিলেন, ভাই অ্যালার্ম লাইট সম্পর্কে আইডিয়া দেন, বা অ্যালার্ম লাইটের একটা অনেক দিন আগে ভিডিও দিয়েছিলাম, ফার্স্ট ইমপ্রেশন ভিডিও। সেটা হচ্ছে এতদিন ইউজ করছি, মূলত 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহ বেশি হচ্ছে ইউজ করছি। আর 1 সপ্তাহ পর ভিডিওটা আপলোড করার কথা ছিল, কিন্তু করা হয় নাই। ভাবলাম যেহেতু চার্জ আছে চালাইতে থাকি, কয়দিন চলে, মানে ভিডিওটা না আপলোড করার কারণ হচ্ছে এটা। আর এই জিনিসটা মোটামুটি অনেক দিন যাবত ইউজ করতেছি। বেশি ইউজ করা হয়েছে এই যে A6 যে মডেলটা আছে, এই অ্যালার্ম লাইটটা মোটামুটি অনেক দিন ইউজ করছি, প্রায় 1 মাস হয়ে গেছে সম্ভবত এই অ্যালার্ম লাইটটা ইউজ করতেছি। আর A6 যেটা আছে এটা হচ্ছে আমার বাইকে ইউজ করতেছিলাম বলতে একটু দেখাই আপনাদের। আগের ভিডিওটা যারা দেখছেন তারা হচ্ছে বুঝতে পারবেন, আর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আর আই বাটনে এই সময় আসবে আগের ভিডিওটার। এ হচ্ছে A6 অ্যালার্ম লাইটটা, আজকে সকালে খুলছি বাইক থেকে, এতদিন হচ্ছে বাইকেই লাগানো ছিল। আর A6-এর যে জিনিসটা করছিলাম, এই যে এটা হচ্ছে মূল ডিভাইস, এটা হচ্ছে আমার বাইকের মধ্যে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে রিমোট A6-এর, আর এটা অন আছে বর্তমানে, এই যে জিনিসটা অন আছে। এটা হচ্ছে মূল ডিভাইসটা, এটা হচ্ছে বাইকের সিটের নিচে রেখে দিয়েছিলাম, 1 মাসের মতো রেখে দিছি। দেখলাম এটা ব্যাকআপ কেমন থাকে, আর এটা এখন পর্যন্ত ব্যাকআপ ঠিকঠাক আছে। মানে ব্যাকআপ যে কমে গেছে বিষয়টা তা না, ব্যাকআপ মোটামুটি ঠিকঠাকই আছে। আর কোম্পানি যতটুকু দাবি করছিল অতটুকুই আছে এটার ব্যাকআপ। যদিও এটার আমি বাকি ফিচারগুলো ইউজ করি নাই, যেমন এটা টেল লাইট আছে, এই যে টেল লাইট, তারপর হচ্ছে টেল লাইটের মোটামুটি 4টা মুড আছে, 4টা না 3টা মুড আছে, হ্যাঁ 3টা মুড আছে টেল লাইটের। এই ফিচারটা মূলত ইউজ করি আমি, এটা শুধুমাত্র অ্যালার্ম হিসাবে ইউজ করছি। আর এটার তো আরেকটা ফিচার আছে, ধরেন আপনি বাইক বা সাইকেল খুঁজে পাইতেছেন না, সেক্ষেত্রে এই ফিচারটা কাজে লাগবে। সেটা হচ্ছে আওয়াজ করবে সে কই আছে, এই ফিচারটাও এটাতে আছে। আর এটাতে কী কী ফিচার আছে এগুলো তো সব কিছু মোটামুটি আগের ভিডিওটাতে বলছি। আজকে ভিডিওটাতে যে জিনিসটা দেখাবো, এটা কীভাবে ইনস্টল করতে হয়, এই জিনিসটা আজকে ভিডিওটাতে দেখাবো। আর এটা আর ওটা ইনস্টলের প্রসেস মানে হুবহু সেম, আর দুইভাবে ইনস্টল করে দেখাবো। যেমন এটা আমি সিটের নিচে ইনস্টল করে দেখাবো, আর ওই জিনিসটাও সিটের নিচে সেমভাবেই ইনস্টল করা যায়। এই যে এটাতে হচ্ছে A6-এর এই মাউন্টটা একটু ভালো দিচ্ছে A8-এর তুলনায়। এটা হচ্ছে আগে ভিডিওটাতে বলছিলাম, যারা না দেখছেন মানে দেখেন নাই তারা হচ্ছে আই বাটনের লিঙ্ক আছে, একটু দেখে নেবেন। আর আরেকটা যেটা আছে, যেটা হচ্ছে A8 একটু অ্যাডভান্স, এটা হচ্ছে একটু অ্যাডভান্স বলতে পারেন। আর A8টা একটু দেখাইতেছি, A8 হচ্ছে আমার সাইকেলে লাগানো আছে, সাইকেলে একটু ঘুরাই। এই ডিভাইসটা হচ্ছে A8, জিনিসটা একটু খুলে নেই সাইকেল থেকে। আর এরা মোটামুটি 1 সপ্তাহের মতো ইউজ করতেছে আমার সাইকেলে। A8-এর পারফরমেন্স মোটামুটি ভালো। A8-এ সাইকেলে লাগানোর পেছনের প্রধান কারণ যেটা আছে সেটা হচ্ছে এই জিনিসটা হচ্ছে আপনাদের ব্রেক ধরলে অটোমেটিক বাতি জ্বলে ওঠে। মানে আমি সাইকেলে ব্রেক ধরলাম সামনে, এটা হচ্ছে ব্রেকের সাথে কোনো নাই, এটা হচ্ছে জাস্ট সেন্সরের মাধ্যমে কাজ করে। আমি যখনই সাইকেলটা স্লো করব তখনই এই জিনিসটাতে বাতি জ্বলে উঠবে। এটা হচ্ছে A8-এর মূল ফিচার। আর A8টা মূলত যখন রানিং থাকে এটা বাতি জ্বলে, মানে বাতি জ্বলে থাকে, মানে সিগন্যাল দিতে থাকে এটা যে অন আছে। এই জন্য এটার হচ্ছে ব্যাকআপটা একটু কম ওইটার তুলনায়, মানে ওইটাতে একটু ব্যাকআপ বেশি, এটাতে ব্যাকআপটা একটু কম। কারণ হচ্ছে এটা আপনাদের টেল লাইট হিসাবে কাজে লাগে আর ব্রেক লাইট হিসাবেও কাজে লাগে। আর এটার মধ্যে একটা সেন্সর সবসময় রানিং চলতেই থাকে, এই জন্য এটাতে একটু আপনাদের চার্জটা কম থাকে। আর এটাও 1 সপ্তাহ প্লাস চার্জ ছিল, ওইটার মতো 1 মাস টেস্ট করা হয় নাই, কারণ আমার সাইকেল বেশি দিন হয়েছে নেই, মানে সাইকেল কেনার পর থেকেই এটা সাইকেলে লাগানো আছে আর এটা ইউজ করতেছি।
মোটামুটি জিনিসটা হচ্ছে চলনসই, মানে ভালোই চলে। এই জিনিসটা কীভাবে লাগায় সেই জিনিসটা দেখাই। মাউন্টগুলো তো দেখানোই আছে আর এগুলো সবাই পারবেন, তাও একটু দেখাইতেছি কীভাবে করে লাগাইতে হয়। ডিভাইসটা সর্বপ্রথম রাখি, এরপর লাগানোর প্রসেসটা বলি। এটা হচ্ছে A6-এর মাউন্টটা, আর A6 আর A8-এর সেম মাউন্টেই দেওয়া হয়। জাস্ট এই মাউন্টে এমনি করে নেবেন, নেওয়ার পর আপনাদের এই যে দেখবেন এটা সিট পোস্টের বরাবর এভাবে দাঁড়া করাবেন। এটা পরে করতে পারেন, এটা সমস্যা না। এটা এরকম করে ফাঁকা করবেন, ফাঁকা করে লাগাই দেবেন, এইভাবে করে এটা লাগাই দেবেন, একবার ইজি, এটা সবাই পারবেন। আর এটাতে একটা স্ক্রু দেওয়া আছে, মানে এটা লাগানোর জন্য এই যে স্ক্রু দেওয়া আছে। স্ক্রুটাও দেখা দিই কীভাবে লাগাইতে হয়। স্ক্রুটা নেবেন, স্ক্রুটা নিয়ে এইভাবে করে লাগাই দেবেন। স্ক্রুটা এই পাশ দিয়ে লাগে, এই যে এইভাবে করে। এটা এখানে অ্যালেঙ্গিও দেওয়া আছে, অ্যালেঙ্গি দিয়ে এটা টাইট করে দেবেন। এটা হচ্ছে আপনাদের লাগে গেছে। এটা হচ্ছে আপনাদের একটা মাউন্ট লাগানোর সিস্টেম দেখাইলাম। এবার দ্বিতীয় মাউন্ট লাগানোর সিস্টেমটা দেখা দিই। এটা হচ্ছে আপনাদের যারা A8 ইউজ করবেন তারা বিশেষ করে এই মাউন্টটা ইউজ করার চেষ্টা করবেন, কারণ এটা একটু বেশি সুবিধার। আর যারা A6 ইউজ করবেন তারা হচ্ছে অন্য একটা মাউন্ট আছে, ওই মাউন্টটাও দেখাবো, ওইটা হচ্ছে ওইটার জন্য বেশি সুবিধার। যারা A8টা ইউজ করবেন তারা এই মাউন্টটা ইউজ করার চেষ্টা করবেন, মানে এই পজিশনে রাখার চেষ্টা করবেন, তাহলে একটু বেশি সুন্দর লাগে। এই জন্য মূলত এই কথাটা বলতেছি। আর এটা রাখি। আর যারা যেই মাউন্টটি ইউজ করেন এটা কিন্তু আপনাদের ধরেন এভাবে করে দিলেন, লক হইলো। এখানে কিন্তু আপনাদের স্ক্রু আছে দুইটা ছোট ছোট, এই যে স্ক্রু দেখতে পাচ্ছেন, এই স্ক্রু দিয়ে এটা কিন্তু লক করে দেবেন এই পাশ থেকে। নয়তো এটা কিন্তু যারা চোর ভাই সাহেব আছে খুব সহজে নিয়ে যাবে, বা যাদের এটা পছন্দ হবে তারা কিন্তু নিয়ে যাবে। অবশ্যই এটা যারা লাগাবেন স্ক্রু দিয়ে লাগিয়ে নেবেন। এই মাউন্টের সাথে যেমন A8-এর সাথে আপনাদের এরকম একটা মাউন্টার আসে, পিন আসে, যেটা ঘুরে ঘুরে লাগাইতে হয়। A8-এর সাথে এটা আসে। আর A6-এর সাথে আপনাদের স্ক্রু আসে একটা, এই যে এরকম করে ঘুরে ঘুরে লাগাইতে হয়। আর A6-এর ক্ষেত্রে আপনাদের এখানে একটা স্ক্রু আসবে। স্ক্রু বলতে এই যে ছোট একটা স্ক্রু আসবে, দেখাইতেছি। A6-এ স্ক্রুটা আসে, স্ক্রুটা দিয়ে অ্যালেঙ্গি দিয়ে লাগাইতে হবে। এই যে ভিতরে পাতলা একটা অ্যালেঙ্গি দেওয়া আছে, তাও দেখাই দিতেছি আপনাদের। এবার অ্যালেঙ্গি দিয়ে এটা টাইট দিয়ে দিতে হবে। এই যে এর মধ্যেই দেওয়া আছে সব কিছু, যদিও আপনাদের এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। এই যে লক হয়ে গেছে। আর খুলে ফেলি, এটা যদি আমার কোনো কাজ নাই, আমি ওইটা দিয়ে লাগাবো, ওই জন্য রাইখা দিই। এটা যেহেতু আমার কোনো কাজ নাই, ভিতরেই থাকে এটা। আর এটারও আমার কাজ নাই, ভিতরে রাখি। এই মাউন্টটা কিন্তু আপনাদের A6-এর সাথে আছে, আর এই মাউন্ট A8-এর সাথে তেমন কিছু আসে না। জাস্ট ওই ঘুরানোর স্ক্রুটাতে এটা দিয়ে এটা লাগাইতে হয়, এই যে এটা দিয়ে এটা লাগাইতে হয়। আপাতত এটা রেখে দিই, যেহেতু এটা নিয়ে এখন কথা বলতেছি না। আমি যেহেতু মাউন্টগুলো লাগানোর সিস্টেম বলতেছি, এই যে দেখতেছেন এটা হচ্ছে আপনাদের A6-এর সাথে আসে। আর এই মাউন্টটা আমার কাছে বেশি পছন্দ হয়েছে। এই মাউন্টটা আপনাকে ধরবেন সিট পোস্টের নিচে, এভাবে দিবেন, আর এই পাশেরটা এভাবে ধরবেন। আরেকবার দেখা দিতেছি, এটা এভাবে থাকে, এটা খুলবেন। খোলার পর প্রথমে এভাবে লাগাবেন, তারপর সিট পোস্টের নিচে এটা, এই যে এটা লক হয়ে গেছে। এরপর অ্যালেঙ্গি আছে, এই যে অ্যালেঙ্গি সাথেই দেওয়া আছে, আপনাদের কিছু কিনতে হবে না, অত টেনশনের কিছু নেই। বড় একটা নাট দেওয়া আছে, এই যে প্রথমে এটা ধরবেন, তারপর এইভাবে জিনিসটা টাইট করে লাগিয়ে দেবেন। এখন এটা তো ওইভাবে লাগানোর কিছু নাই, মানে আমার তো এটা ফিক্স করে লাগাইতেছি না, সেহেতু এটা জাস্ট দেখানোর জন্য যতটুকু লাগাইছি এতটুকুই যথেষ্ট। এবার ডিভাইসটা লাগানোর সিস্টেমটা দেখা দিই। এই যে হচ্ছে আপনার ডিভাইসটা এভাবে ধরবেন, এভাবে চাপ দিবেন, লেগে যাবে। জিনিসটা লেগে গেছে। আর জিনিসটা দেখতেও মোটামুটি অনেকটা সুন্দর লাগতেছে। তবে আমার কাছে যেটা সমস্যা মনে হইতেছে, আমি মনে হয় ডিভাইসটা উল্টা লাগাইছি। এবার জিনিসটা একটু ঘুরে লাগাই দেখি কেমন লাগে বিষয়টা দেখতে। আর এটা উল্টা নাকি সোজা এটা সঠিক বুঝতেছি না, ঘুরে লাগাই দেখি। আগে ডিভাইসটা লাগাইলাম, না এটা ওইভাবে লাগে না, মানে এইভাবে লাগে নাকি ওইটা ট্রাই করতে চাইছিলাম,
কিন্তু এটা এইভাবে লাগবে না, আগেই ঠিক ছিল, মানে আগে উল্টা লাগাই নেই, আগেই ঠিক লাগাইছিলাম। আর স্ক্রু যে লাগাইতে বলছিলাম ছোট একটা, এই যে এখানে একটা পিন আছে, এই পিন বরাবর স্ক্রুটা লাগাই দিবেন। যে ডিভাইস লাগেন স্ক্রুটা অবশ্যই লাগাবেন, নয়তো যারা জিনিসটা পছন্দ করবে তারা কিন্তু নিয়ে চলে যাবে। এই জন্য স্ক্রুটা লাগিয়ে রাখা ভালো, যাতে আপনাদের যন্ত্রপাতি তো সবার সাথে থাকে না, পছন্দ হইলেও নিয়ে যেতে পারবে না। এখন এই জিনিসটা লাগানোর পর দেখতে কেমন লাগে দেখাই। আর রিমোট তো দুইটারই সেম, রিমোট লাগানোর সিস্টেম তো আর বলার কিছু নাই। এই যে জাস্ট এটা নেবেন, এরকম একটা রাবার দেওয়া আছে, রাবারটা এইভাবে করে ধরবেন, এটার উপরে এইভাবে করে এটা ধরবেন। ও রাবারটা লাগানোর আগে রাবারের উপরে কিন্তু এটা একটা আছে, মানে আঠা আছে, দেখতে পাচ্ছেন আঠা আছে। আঠাটা খুলে এটার উপরে বরাবর বসিয়ে দিবেন, বসিয়ে ওইখানে লাগিয়ে দিবেন। আর এটা লাগানো সবচেয়ে ইজি কাজ। এই যে আপনাদের জিপটাই দেওয়া আছে, দুইটা লাগবে না, একটা নেবেন, একটা নিয়ে এই যে এই ফুটা দিয়ে ঢুকাবেন, এটা বের করবেন, ঢুকে উপর দিয়ে চাপ দিবেন। আর এটা লাগানোর পর দেখতে কেমন লাগে সেই জিনিসটাও দেখা দিতেছে। এই যে ধরেন আমার তো এটা আমি ইউজ করতেছি আমার সাইকেলে, এটা থাক, এই যে এটা হচ্ছে এভাবে লাগাইতে হয় আপনাদের এইখানে। আর এটা দিয়ে হয়ে গেছে, এটা হচ্ছে আপনার হর্ন, আপনার সাইকেলে হর্নের কাজ করবে। এই বাটনটা আরেকবার দিয়ে দেখাইতেছি, এটা হচ্ছে আপনার সাইকেলে হর্নের কাজ করবে। এরপর বাকি ফিচারগুলো দেখাইতে হলে রিমোটটা হাতে নিতে হবে। দুটাতেই বাকি ফিচারগুলো মোটামুটি সেম, যদিও মানে এখন অতিরিক্ত আলো এই জন্য কিছু দেখা যেতেছে। একটু অন্ধকারে যাই, তারপর বিষয়টা দেখাইতেছি। অনেক খুঁজে একটু অন্ধকার পাইলাম, আর এই হচ্ছে অন্ধকার। সর্বপ্রথম দুইটাতে যে ফিচারটা পাবেন সেটা হচ্ছে লক। প্রথমে এটা লক করলাম, প্রথমে এটা লক করলাম, দুইটাই লক আছে। এখন সাইকেলটা একটু টোকা দিয়ে দেখি কে আগে কাজ করে, তাই না? দুইটাই আওয়াজ করে, দুইটাই ঠিকঠাক আছে। তারপর দুইটাতে একটু জোরে টোকা দিয়ে দেখি, এই যে আমি সাইকেলে টোকা দিতেছি, দুটোই প্রচণ্ড বিকট আওয়াজ করে। এরপর হচ্ছে সর্বপ্রথম A6-এর নাকি 8, মানে দুইটা রিমোট তো সেম, এই জন্য গোলমাল লাগাই দিতেছি, তবে একটাতে আরেকটাতে আবার কাজ করে না। এটা সম্ভবত A6-এরটা আগে দেখাই। এই যে সাইকেলে লাগানো আছে, ও এটা 8, এটা হচ্ছে A8-এর রিমোট। প্রথমে হচ্ছে লক করলাম, লক হইলো আর লক হইলো। এরপর যে জিনিসটা সেটা হচ্ছে, যদিও রিমোটটা ফোকাস নিতেছে না, আমার ক্যামেরায় ঝামেলা করতেছে। এই যে এই বাটনটা, এটা হচ্ছে আপনাদের টেল লাইটের মোডগুলা। এই যে হচ্ছে টেল লাইটের একটা মোড। আপনার এই অবস্থায় যখন আপনার সাইকেল থাকবে তখন হচ্ছে ব্রেক ধরলেই বাতি জ্বলে উঠবে। টেল লাইট অন থাকলে হচ্ছে আপনার ব্রেক ধরলে বাতি জ্বলে উঠবে, এটা হচ্ছে কথা। এটা হচ্ছে একটা মোড, এটা হচ্ছে দ্বিতীয় মোড, আর এটা হচ্ছে তৃতীয় মোড। আর এটা হচ্ছে সবসময় জ্বলে থাকবে, ব্রেক ধরলে এটা একটু বেশি জ্বলে উঠবে, এটা হচ্ছে কথা। আর এটা হচ্ছে ওই বাইকের ক্ষেত্রে HO সিস্টেম যেটা আছে ওইটা, মানে বাইক অন থাকলেই বাতি জ্বলবে, কিন্তু ব্রেক ধরলে তখন আর একটু বেশি জ্বলে উঠবে। এখন যে কাজটা করতে হবে, জিনিসটা অফ করে দিই। এটা সবগুলো মোড দেখানো শেষ। আর দুইটাতেই আপনাদের যে হর্নের ফিচারটা পাবেন সেটা আছে, এটা দিয়ে হর্ন বাজবে। এই যে দেখেন আপনার হর্ন বাজলো, এটা দিয়ে হর্ন বাজলো। এবার এই রিমোটটা রাখি, A6-এর দিকে আসি। রিমোট সেম, ফাংশন সেম হবে। যেমন রিমোট যেহেতু সেম, ফাংশনও সেম হবে, সেটাই স্বাভাবিক। আর লক আনলক, এ হচ্ছে আপনাদের টেল লাইটের মোডগুলো। এটাতে ব্রেক ধরলে কোনো বাতি টাতি জ্বলবে না। তারপর আপনাদের একটা মোড, দ্বিতীয় মোড দেখা যাইতেছে, দ্বিতীয় মোড। এবার হচ্ছে তৃতীয় মোড, মানে বাতিটা জ্বলেই থাকবে। আর এটা তো অফ। আর এটা তো আপনাদের হর্নের ফিচারটা পাবেন, মানে সাইকেলের হর্নটা বাজবে। যেমন এটা তত কার্যকরী না, তবে এইটা ভালোই কার্যকরী হর্নটা। এই হর্নে মানুষ মনে হয় না খুব একটা পাত্তা দিবে, যাই হোক দিচ্ছে, এই জিনিসটাই বেটার। এখন দুইটাই রাখি, আর ব্রেক ধরে জিনিসটা একটু দেখানোর চেষ্টা করি। ধরেন আপনাদের 8, যেহেতু টেল লাইটের যে কোনো একটা মুড অন করতে হবে, টেল লাইটের একটা মুড অন আছে। এখন ক্যামেরাটা উল্টা করতেছি, কিছু মনে করেন না, এইভাবে ধরলাম জিনিসটা। এই ধরেন যাইতেছি ব্রেক ধরলাম, যাইতেছি ব্রেক ধরলাম।
যে মানে সাইকেল ব্রেক ধরলেই বাতি জ্বলবে বা সাইকেল স্লো করলেই বাতি জ্বলবে। চলতেছি ব্রেক ধরলাম, চলতেছি ব্রেক ধরলাম, মানে সাইকেল স্লো করলেই বাতিটা জ্বলে উঠবে। এটা হচ্ছে এর মূল ফিচার। আর এই জন্যই এইটে তুলনামূলক একটু চার্জটা কম থাকে। এখন যে জিনিসটা বলা হয় নাই সেটা হচ্ছে দুটারই ভালো খারাপ দিকগুলা। দুটারই সর্বপ্রথম যে খারাপ দিক সেই জিনিসটা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে দুটারই দাম অনেক। যেমন এই ডিভাইসটা আপনার জিনিসটা অনেক সুন্দর, এই বিষয়ে কোনো সন্দেহ নাই, তবে এটার দাম 1550 টাকা, অনেক বেশি। আর এই ডিভাইসগুলো যেহেতু খুব একটা প্রচলিত না, এই জন্য দামটা একটু বেশি হওয়াটাই স্বাভাবিক, সেক্ষেত্রে কিছু করার নাই। আর এটা যেমন এটাও জিনিসটা অনেক সুন্দর, যেমন ব্রেক ধরলে আপনার বাতি জ্বলে উঠে, মোটামুটি ভালো বিলাসী একটা জিনিস পাইতেছেন এই জিনিসটা। আর এটার দামও আপনাদের মোটামুটি অনেকটা বেশি, যেমন এটার দাম হচ্ছে 1750 টাকা। জিনিসটার দাম বেশি বাদে ফিচারগুলো কিন্তু খারাপ না। যেমন এই দুইটার দামে যদি 1000-এর নিচে হওয়াতে পারতো তাহলে বলতাম সবার সাইকেলে লাগানোর জন্য। আর যেহেতু দুইটার দামই মোটামুটি অনেক বেশি, এই জন্য বলতে পারতেছি না সবাই তার সাইকেলে জিনিসটা লাগায় নেন। দাম কম হলে আমি অবশ্যই দুইটা লাগাইতে বলতাম আপনাদের সাইকেলের জন্য। এখন এটা তো একটা খারাপ দিক বললাম, এরপর আরও কিছু খারাপ দিক বলি এটার। যেমন হচ্ছে এইখানে একটা স্ক্রু দিচ্ছে এটাতে, এই স্ক্রুটা কেমন লাগাবো ভাই? ওই ভিতরে কি আমাদের হাত যাবে নাকি কোনো কিছু যাবে ওটা লাগানোর জন্য? যেমন আপনাদের এইট যেটা আছে এটাতে এরকম একটা বোল্ট দিচ্ছে, বোল্টটা এদিক দিয়ে ঘুরে ঘুরে লাগানো যায়। এটা একদিকে ভালো আবার একদিকে খারাপ। যেমন ধরেন আপনার কারো এই বোল্টটা হারিয়ে গেছে, একজনের সাইকেলের জিনিসটা দেখলো, সুন্দর মতো নিয়ে চলে গেল নিজের মনে কইরা, সেক্ষেত্রে এই জিনিসটা খারাপ। সেক্ষেত্রে আবার ওই স্ক্রুটা ভালো, কিন্তু এই স্ক্রুটা ওই জায়গায় লাগাবোটা কেমনে, এটা হচ্ছে কথা। লাগানো যাবে যেমন হচ্ছে এটা লাগানোর পূর্বে যখন এই নাট লাগাবে তার আগে স্ক্রুটা লাগে, তারপর এটা অ্যাডজাস্ট করতে হবে। আর ওটা করাটা খুব একটা কঠিন হবে না, জিনিসটা দেখলাম এটা খুব একটা কঠিন না, ওটা করা যাবে না বিষয়টা এমন না। মানে প্রথমে স্ক্রুটা লাগে তারপর এটা লাগানো। আর এটা হচ্ছে একটু আপনাদের মানে চোর সহজে নিতে পারবে না এই মাউন্টটা ইউজ করলে। তবে A6 না, এটা হচ্ছে এইটের সাথে যে মাউন্টটা দিচ্ছে ওইটাতে আবার এটার মতো এত সুবিধা না, ওটা হচ্ছে একবারে মানে একেবারে নর্মাল একটা মাউন্ট দিচ্ছে। ওই মাউন্টটা আবার আমার পছন্দ হয় নাই, জিনিসটা একটু দেখাইতেছি। যেমন আপনাদের এইটের যে মাউন্টটা দিচ্ছে ওটা হচ্ছে এরকম সিম্পল একটা মাউন্ট দিচ্ছে, খুবই সিম্পল, মানে ক্যামেরা ফোকাস নিতেছে না তো এই জন্য বুঝাইতে পারতেছি না কতটা সিম্পল। এই দেখেন, মানে এক হাতে ক্যামেরা ধরে এক হাতে ভিডিও করাটা খুব কঠিন। এই যে এবার দেখাই, খুবই সিম্পল একটা মাউন্ট দিচ্ছে আপনাদের এইটের সাথে। এই জিনিসগুলো এখানে বসবে, একটু বসে দেখাইতেছি। মানে এক হাতে ক্যামেরা ধরাটা একটু বিপদ, একজন হেল্পার হইলে ভালো হয়, বিশেষ করে ভিডিওগুলো করার সময় এক হাতে ভিডিও করতে হয় তো এই জন্য জাস্ট এটা আপনাদের এইভাবে করে এইখানে লাগাইতে হবে জিনিসটা, এইভাবে অথবা এইভাবে, যেভাবে সুবিধা। এই যে এই পাশে ফুটা আছে দেখতেছেন, এই ফুটাতে জিপটাই দিয়ে এটা লাগাইতে হবে। এইটার এই মাউন্টটা আমার পছন্দ নেই, এটা হচ্ছে মোট কথা। আর এই মাউন্টটা মোটামুটি ভালো, এইটার সাথে এই মাউন্টটা দিলে অনেক ভালো হতো আর খুব সুন্দর মানাইতো জিনিসটা। এখন এটার দুইটারই একটা ফিচার আছে, সেটা হচ্ছে আপনাদের যদি রিমোট হারা যায়, সেহেতু এই ডিভাইসটা আপনারা দুইটার ক্ষেত্রেই টেল লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন। আর এটার ক্ষেত্রে টেল লাইট প্লাস ব্রেক লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন, এটা হচ্ছে এক্সট্রা ফিচার এইটের ক্ষেত্রে। এইটে আপনার রিমোট হারিয়ে গেলেও টেল লাইট প্লাস ব্রেক লাইট হিসাবে এটা ইউজ করতে পারবেন। তবে এটা শুধুমাত্র মানে A6 যেটা, এটাতে টেল লাইট হিসাবে ব্যবহার করা যাবে শুধুমাত্র, কারণ এটাতে ব্রেকের ওই ফিচারটাই নাই এই লাইটটাতে। দুইটারই খারাপ দিকের মধ্যে অন্যতম খারাপ দিক যেটা আছে সেটা হচ্ছে যেমন এই জিনিসগুলা খুবই পাতলা। এই যে যেমন কারো কাছে যদি একটা অ্যালাঙ্গি সেট থাকে সে জিনিসটা খুলে নিয়ে চলে যেতে পারবে, এটার ক্ষেত্রেও সেম, এটার ক্ষেত্রেও সেম। কারো কাছে অ্যালাঙ্গি সেট থাকলে এটা খুলে নিয়ে চলে যেতে পারবে যদি জিনিসটা আনলক করা থাকে। যেমন এই জিনিসটা আনলক করা আছে, কারো পছন্দ হয়েছে, ধরেন দুইটা ডিভাইসে আপনার আনলক করা আছে, এটা আনলক করা আছে, এটাও আনলক করা আছে, কেউ আসছে জিনিসটা তার পছন্দ হয়েছে, সুন্দর মতো নিজের মনে করে নিয়ে চলে যেতে পারবে। দুইটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রেও পারবে, এটার ক্ষেত্রেও পারবে। তবে লক করা অবস্থায় এই জিনিসটা পারবে না। আর লক করা অবস্থায় ধরেন আপনার রিমোট হারিয়ে গেছে, দুইটার ক্ষেত্রেই লক করা অবস্থায় রিমোট হারিয়ে গেছে, এটা থামানোর কোনো অপশন নাই। এই যে বাটনগুলো আছে, বাটনগুলো দিয়ে কিন্তু এটা থামানো যায় না। উপরে একটা বাটন আছে, এখানে একটা বাটন আছে, বাটনগুলো দিয়ে কিন্তু এটাও থামানো যায় না, এটাও থামানো যায় না। লক অবস্থায় দুইটার একটাও আপনাদের নেওয়ার কোনো অপশন নেই। আর যদি লক অবস্থা ছাড়া হয় তাহলে এটা নেওয়ার কোনো ব্যাপার না। এরপর যে জিনিসটা খারাপ দিক
বলতে পারেন খারাপ দিক, আবার বলতে পারেন ভালো দিক। যেমন যারা একটু বেশি মানে সাইকেলের যত্ন করে না বা এটার উপরে বেশি নির্ভরশীল এই জিনিসটা বা এই জিনিসটা, তারা ধরেন আপনাদের লক করছে সাইকেলটা লক করছে, এটা বা এটা দেয় যেটা দিয়েই হোক, সাইকেলটা আপনার লক করছে, লক করার পর সাইকেলটা রাইখা চলে গেছে, এক্সট্রা কোনো তালা ব্যবহার করে নাই, শিকল ব্যবহার করে নাই, কিচ্ছু ব্যবহার করে নাই। তাদের এই দুইটা জিনিসের উপরে অতিরিক্ত ভরসা আছে, এমনি সাইকেলটা রাইখা গেছে। চোর ভাই সাহেব যে কাজটা করবে সেটা হচ্ছে এই জিনিসটা আছে চাবিটা খুলবে, খুইলা সিট পোস্টটা রাইখা চলে যাবে সাইকেলটা নিয়ে। তখন কি আপনি এই ডিভাইসটা আপনার প্রোটেকশন দিতে পারবে না। এখন খারাপ দিক তো অনেকগুলো বললাম, এখন একটু ভালো দিক বলি। ভালো দিকের মধ্যে অন্যতম হচ্ছে ডিভাইসটা রিমোট ছাড়া আনলক করা পসিবল না, এটাও এটা হচ্ছে ভালো দিক। দুইটারই চার্জ ব্যাকআপ অনেক ভালো থাকে, এটারও চার্জ ব্যাকআপ অনেক ভালো, এটারও চার্জ ব্যাকআপ তুলনামূলক অনেক ভালো, এটার মতো না যদিও, তবে এটার চার্জ ব্যাকআপ যে খারাপ বিষয়টা তা না, এটা চার্জ ব্যাকআপ অনেক ভালো। তৃতীয় ভালো দিক যেটা বলতে পারেন সেটা হচ্ছে দুইটার সাথেই ডাবল করে মাউন্ট দিছে, এই মাউন্টটা এটাতে আছে, এই মাউন্টটা এটাতে আছে, দুইটাতেই সেম মাউন্ট দিছে, তবে এটার কোয়ালিটিটা একটু ভালো, মাউন্টের A6-এর মাউন্টের কোয়ালিটিগুলো একটু ভালো। এরপর যে 4 নাম্বার মনে হয় ভালো দিক হবে, 4 নাম্বার ভালো দিক হচ্ছে আপনাদের রিমোটটা লাগানোর সুন্দর একটা ব্যবস্থা আছে, A6-এও আর A8-এও দুইটাতেই রিমোটটা লাগানোর একটা সুন্দর ব্যবস্থা আছে। আর রিমোটের মোটামুটি রেঞ্জ অনেক ভালো, এটার রিমোটের রেঞ্জও অনেক ভালো, এটার রিমোটের রেঞ্জও অনেক ভালো, মানে এটার রিমোটের রেঞ্জটা অনেক ভালো, এটার রিমোটেও রেঞ্জটা অনেক ভালো। আমার বাসা হচ্ছে 4 তলায়, যেমন এটা 4 তলা থেকে লক আনলক সব কিছু করা যায়, আর এটাও 4 তলা থেকে লক আনলক সব কিছু করা যায়। সাইকেল থেকে কিন্তু আমার বাসার গ্যারেজে, দুইটাই 4 তলা থেকে লক আনলক করা যায়, আর দুইটাই যদি আওয়াজ করে আমার বাসা থেকে শোনা যায়, মানে আওয়াজ মোটামুটি দুইটারই অনেক ভালো। তবে এই ডিভাইস ধরেন এটা খুললা এটা রাইখা সাইকেল নিয়ে চলে গেল, সেক্ষেত্রে তো কিছু করার নেই, লাখ খারাপ ছাড়া। তবে যারা এটা ইউজ করবেন এক্সট্রা সিকিউরিটির জন্য, আর এটার উপরে সাইকেল রেখা যাওয়া যাবে না, মানে শুধুমাত্র এই ভরসায় সাইকেল রেখা দেওয়া যাবে না। আর এটা সবচেয়ে বেশি যে ক্ষেত্রে কাজে লাগবে সেটা হচ্ছে ধরেন আমরা কোথাও দোকানে গেছি, কোনো দোকানে গেছি, দোকানে যে সাইকেলটা জাস্ট এমনি করে রাইখা, এইভাবে করে সাইকেলটা রাইখা কেনাকাটা করতেছি, সাইকেলটা আমরা এখানে রাখছি, কারণ এটার দোকানের বাইরে সাইকেলটা আছে, আমরা দোকানে কেনাকাটা করতেছি, সেক্ষেত্রে এটা সবচেয়ে বেশি কাজের। যেমন সাইকেলটা আমি লক করে দিলাম, অবশ্যই লক করার সময় রিমোটটা সাথে নিয়ে যেতে হবে, সাইকেলটা লক করে দিলাম রিমোট দিয়ে, এই যে লক করলাম, সাইকেলটা লক আছে। এখন হচ্ছে আমরা দোকানে আরামসে কেনাকাটা করতে পারবো, অবশ্যই দূরে যাওয়া যাবে না, দোকানের পাশে দাঁড়াই আরামসে কেনাকাটা করতে পারবো লক করে। কেউ আসলো সাইকেলটা ধরলো, ধরেন আমি উঠবো, সাইকেল ওয়ার্নিং দিবে, মালিক আছে কিন্তু আশেপাশে। এই ক্ষেত্রটাতে একটু বেশি নিরাপত্তা পাবেন, বিশেষ করে যখন দোকানে সাইকেল রাখবেন, মানুষজন মানে টের পাবে কেউ যদি আপনার সাইকেলটা ধরে আপনার ব্যতীত। আর আপনি যদি ধরেন রিমোট ছাড়া, তাই হলেও আপনার ছাড় নেই, আপনার ধরে ফেলবে, মানে চিনতে পারবে না ওইটা যে আপনার সাইকেল। এই জন্য জিনিসটা মোটামুটি ভালো বলা যায়, খারাপ বলা যায়। যাদের মানে বাজেট আছে, মানে 1500 টাকার মতো খরচ করার মতো, 1500 না, মানে 1500 বা 1800 টাকার মতো খরচ করার মতো বাজেট আছে, তারা এই ডিভাইসটা নিতে পারেন। এই ডিভাইসটা কোনো অংশে খারাপ না, তবে দাম বেশিটাই হচ্ছে একটু সমস্যা। দাম বেশি না হইলে আমি সবাইরে জিনিসটা নিতে বলতাম এক্সট্রা সিকিউরিটির জন্য। ধরেন আপনার বাসায় চোর আসছে, মানে গ্যারেজে চোর আসছে, তালা কাটতেছে, এই ডিভাইসটা যদি দেওয়া থাকে, তালা কাটার সময় কিন্তু এটা বিকট আওয়াজ করবে আর আশেপাশে সবাই এটা জানিয়ে দিবে, সেক্ষেত্রে জিনিসটা ভালোই কাজের। যারা একটু মানে সাইকেল নিয়ে বেশি সেন্সিটিভ আর যত্নশীল, বাসায় চোর আসার সম্ভাবনা আছে, চোর সাইকেল নিয়ে যেতে পারে, এই টাইপের যাদের আছে, ভয় আছে, তারা অবশ্যই এই ডিভাইসটা লাগাবেন। আর ডিভাইসটা ইমাম সাইকেল স্টোরে পাবেন, আরও অনেকগুলো অনলাইন শপে পাবেন, তবে ইমাম সাইকেল স্টোরে সম্ভবত সবচেয়ে কম দামে পাবেন জিনিসটা। মানে এই যে A6 যেটা আছে এটা হচ্ছে 1550-এ পাবেন, আর এই যেটা আছে এটা মাত্র আপনাদের, সরি আমি তোমার ধরতে চাই নাই, আর এই যেটা আছে এটা হচ্ছে মাত্র পাবেন হচ্ছে 1750 টাকায়। দুইটাই হচ্ছে ভালো ডিভাইস। আর যাদের বাজেট আছে, মানে 200 টাকা বেশি দিয়ে নিতে পারবেন, এটা নেওয়ার ট্রাই করবেন। এটা হচ্ছে কারণ হচ্ছে এটাতে আপনাদের ব্রেক জিনিসটা পাবেন, মানে ব্রেক সেন্সরটা পাবেন, এটাতে ব্রেক সেন্সরটা নাই। ব্রেক সেন্সরটা থাকলে আমি অবশ্যই এটা নিতে বলতাম, যেহেতু ব্রেক সেন্সর এটাতে নাই। আর যাদের বাজেট একটু কম তারা এটা নেবেন, যাদের বাজেট একটু বেশি তারা এই জিনিসটা নেবেন।
আর তো এটা সম্পর্কে তেমন কিছু বলার নাই। ধন্যবাদ সবাইকে, আর সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।